খাওয়ার জন্য। 3টে চাল কুমড়ো হয়েছিল, তার মধ্যে এটা একটা। আবার বীজগুলোও রেখে দিচ্ছে গাছ লাগানোর জন্য। এবার সব চাল কুমড়োগুলোকে পেস্ট করার পালা। আজ সব পেস্ট করে জল ঝরিয়ে রাখতে হবে। আজ রেডি করে রাখলে কাল সকালে বড়ি দেওয়া হবে। এবার বিউলির ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। বেশি করে জল দিয়ে ডালটা ভিজিয়ে রাখা হবে। ডালটা যতক্ষণ ভিজবে তত বেশি ফুলবে। ডালটা প্রায় সব জলই টেনে নিয়েছে, ভিজে অনেকটাই ফুলে গেছে। এবার এটা মিক্সিতে পেস্ট করতে হবে। এই পেস্টটা যখন করা হচ্ছে তখন প্রায় রাত 10টা বাজে। সুন্দর পেস্ট হয়ে গেছে। এভাবেই পুরোটা ডাল ভালোভাবে পেস্ট করে নিয়ে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। চাল কুমড়োটার জলও কিন্তু পুরোপুরি ঝরে গেছে, এটাকেও ফ্রিজে রেখে দিলাম। The next day. গুড মর্নিং গাইস। দেখো গাইস, সকাল সকাল চলে এসেছি বড়ি দিতে। মা দেবে বড়ি আর আমি করব ভিডিও। খুব ঠান্ডা পড়েছিল, সুন্দর পাখি ডাকছে। সকালটা বেশ সুন্দর। যদিও আমি এত সকালে উঠি না, এই ভিডিও করার চক্করেই উঠতে হলো। এবার কিছুটা ডাল আর চাল কুমড়ো একসাথে মিশিয়ে মা ভালো করে ফেটাবে। যত ফেটাবে তত বড়িগুলো সুন্দর হবে, ভালো করে ফুলবে আর রান্নায় দিলে নরম হবে আর খেতেও টেস্ট লাগবে। অনেকক্ষণ ধরে ফেটিয়েছে, এবার বড়ি দেওয়া স্টার্ট। তুমি দিবা? দিতেই পারি, দাও। দাঁড়াও তো, তুমি দিই না, আমি ধরে রাখতেছি, তুমি বড়ি দাও এনে বসি। না রে, সেট করে দিলেই হবে না, ঠিক রাখা ভালো। এবার আমিও বসে পড়লাম বড়ি দিতে। ফেসবুক, ইনস্টাগ্রাম আর টুইটারের লিংক নিচে ডেসক্রিপশন বক্সে। কিছুক্ষণ বড়ি দিয়েই কোমরে ব্যথা শুরু, তাই উঠে পড়েছি। কি সুন্দর গাছ ভর্তি গাঁদা ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে। এটা হলো ইতু কাকি। ইতু কাকি চলে এলো গাছে জল দিতে। ওরে বাবা, কত সুন্দর ছোট ছোট দুটো ফুলকপি হয়েছে, আবার বেগুনও। আজ এই বেগুনটা রান্না হবে, তাই ইতু কাকি গাছ থেকে বেগুনটা ছিঁড়ে নিল। এইদিকে দেখো, মার অনেকটাই বড়ি দেওয়া হয়ে গেছে। সব ডালের বড়ি দেওয়া হয়ে গেলে মা এগুলো ঝুড়িতে তুলে আরেকটু রোদে দেবে। ভালোভাবেই শুকিয়ে গেছে, দেখো কেমন কড়কড় কড়কড় আওয়াজ হচ্ছে। এবার মাছের ঝোল, লাল শাক, শুক্তো অথবা যেটা তোমার ইচ্ছা, সেটাতেই এই বড়ি দিয়ে রান্নার স্বাদ আরো বাড়িয়ে নিতে পারবে। আমরা যেমন মাছের ঝোলে খেয়েছি। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো